মুরগি তো দেশি মুরগি লাগে। এই যে এই যে কি গো এটা? হ্যাঁ হ্যাঁ এটা দেশি মুরগির মতো লাগছে। দেখো ময়ূর ময়ূর অনু কোথায় পাখি? ছবি দেখছে ছবি। ওই যে পাখি, ওই যে উপরে বসে আছে দেখ, ওই দেখ কত পাখি, ওই দেখ। হুম বাঁশ ঝাড়, বাঁশ, ছোট ছোট বাঁশ। চলে পাখি দেখবি, চলে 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 দেখ, উঠ উঠ উঠ। এই দেখ, এই দেখ পাখি দেখেছ? হুম এই যে পাখি দেখো মা, এই পাখিটা মাটিতে থাকে, এই যে গর্ত খুলে খুলে মাটিতেই। হ্যাঁ হাঁস, রাজহাঁস। চারটা হাঁস, হাঁস চই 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 পাখি কিছু হাঁস, হাঁস